হ্যালো বন্ধুরা, নমস্কার। দিশা এগ্রিকালচার গোট ফার্ম থেকে আমি মচরন। আজকে আমরা নতুন একটা তথ্য আলোচনা করব। আজকে আলোচনা করব আদান বিডার। কোনো ভাই দাদা ফার্মার ভাই যদি নতুন ফার্ম করবেন এবং বড় বিডার কেনার অসুবিধা হয়, তাদের ওই আদান বিডার এইসব মানে 20 কিলো থেকে 30 কিলো এই ধরনের বিডার নিলে তারা নেক্সট 6 মাস থেকে 1 বছরের মধ্যে বিডার তৈরি করে ফেলতে পারবে। টপ কোয়ালিটি, এর মধ্যে 50 পিস আছে বিডার, আদান দাঁত হয়নি, ওই 30 কিলো 40 কিলো 45 কিলো পর্যন্ত আছে। মোটামুটি যে কোনো জাতের আছে, বিটেল সিরোহি বারবারি কোটা আছে, ভালো ক্রসবিট আছে। যে কোনো বিডার নিয়ে আপনারা যেভাবে চাইছেন সেইভাবে আগে বাড়তে পারবেন। যেসব ভাইরা প্রেগনেন্ট ফিমেল নিতে পারছে না, তাদের জন্য সুখবর, তাদের জন্য আদান ফিমেল এনেছি। আদান ফিমেল যেগুলো আমাদের রেডি হয়েছে ফার্মে, ওই প্রত্যেকটা ফিমেল 18 কিলো থেকে 35 কিলো পর্যন্ত আদান ফিমেল। সিরোহি, আজমেরি, বিটেল, এনারা হোয়াইট বিটেল, খুব সুন্দর কোয়ালিটি হোয়াইট এবং বিটেল প্রত্যেকটা কোয়ালিটি আছে। যেসব ভাইয়েরা মোটামুটি নিতে চাইছো আদান বিডার, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রত্যেকটা কোয়ালিটি ফিমেল আদান ফিমেল আছে। তাদের জন্য প্রাইসও রিজনেবল প্রাইস আছে, আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করতে পারো।